হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা কিন্তু আবার একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে চলে এসেছি ডিওড্যাপের পক্ষ থেকে। প্রোডাক্টটা হলো এলইডি সিলিং ফ্যান রিমোট কন্ট্রোল। মানে ভাবতে পারছো, তাও কিনা আমার অনেক অ্যাফোর্ডেবল প্রাইসে। মার্কেটে যা দাম তার থেকে ডিওড্যাপে কিন্তু অনেকই কম দামে তোমরা পেয়ে যাচ্ছ এই ফ্যানটাকে। তাও আর নর্মাল ফ্যান না, এলইডি সিলিং ফ্যান। পারচেস করতে হলে ডিওড্যাপ অ্যাপ ইনস্টল করতে হবে, আর যদি তোমরা ডিএম করো তাহলে কিন্তু তোমরা প্রাইসও জেনে যাবে।